হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু বিডি অটো ব্লগস। সো অনেক দিন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে হাইব্রিড গাড়ির ইঞ্জিনটি কীভাবে ক্লিন করবেন। তো আজকে আমি সেই জন্য কিছুক্ষণ টাইম বের করেছি যে হাইব্রিড গাড়ির ইঞ্জিন কীভাবে ক্লিন করা যায়। তো দেখুন, এই আমার ইঞ্জিনের অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রচুর ময়লা। আর ঢাকা রাস্তায় চালালে ময়লা হবে না কেন? না হওয়ার তো কোনো কারণ নেই। তো যাই হোক, আমি হাইব্রিড কারের ইঞ্জিন ক্লিন করার জন্য এই যে একটি নতুন ফর্মুলা নিয়ে এসেছি। সো আমি এটি ট্রাই করবো আজকে। তো দেখবো যে এটা কীরকম কাজ করে। এর আগে আমি ইঞ্জিন ডিগ্রিজার ইউজ করেছি এবং হাইব্রিড গাড়ির ইঞ্জিন ক্লিন করার জন্য আমি ইঞ্জিন ডিগ্রিজারই নর্মালি ইউজ করি। এর আগে ফ্ল্যামিঙ্গো ব্র্যান্ড ইউজ করেছিলাম, সেটা ভালোই আমাকে সার্ভিস দিয়েছিল। সো আজকে একটি নতুন ব্র্যান্ড, এটা নতুন আসছে। তো আজকে দেখি ট্রাই করে যে এটা কেমন কাজে দেয়। তো আপনাদের একটু বলে রাখি যে হাইব্রিড গাড়ির ইঞ্জিন কিন্তু নর্মাল গাড়ির ইঞ্জিনের চেয়ে আলাদা। এখানে আমাদের এই যে হাইব্রিড জেনারেটরটি থাকে, এখানে আপনার ইলেকট্রিক্যাল অনেক হাই ভোল্টেজ ওয়্যার, এই যে অরেঞ্জ কালারের যে ইয়েগুলো দেখছেন, এগুলোর ভিতরে লাইনগুলো গিয়েছে। তো এগুলো খুব হাই ভোল্টেজ ওয়্যার। এগুলোর কোনো জায়গায় একটু যদি লিক থাকে এবং এর সাথে যদি পানি ঢুকে যায় এটার ভিতরে, তাহলে বুঝতেই পারছেন যে কী অবস্থাটা হবে। কারেন্ট মানে ইলেকট্রিসিটি প্লাস ওয়াটার, এটা মানে একটা ডিজাস্টার। তো এই জন্য হাইব্রিড গাড়ির ইঞ্জিন বে কখনোই পানি দিয়ে ক্লিন করা রেকমেন্ডেড না। সো আপনারা কখনোই আপনাদের হাইব্রিড গাড়ির ইঞ্জিন বে পানি দিয়ে ক্লিন করবেন না। এটি যদি আগে করেও থাকেন, ভুলে যান, এখন থেকে আপাতত করেন না। হ্যাঁ, আর অনেক ভিডিও আছে বা অনেক আমি জায়গায় দেখেছি যে তারা মেইন এই জেনারেটরের পোর্শনটা এটা ঢেকে, তারপর ওয়্যারগুলো ঢেকে ক্লিন করার চেষ্টা করে। তো আমার মনে হচ্ছে এটা রেকমেন্ডেড না আর কি। হ্যাঁ, সো এটা না করাই বেটার। তো আচ্ছা, দেখি আমরা আজকে এটা ট্রাই করে দেখি, আর কথা না বাড়াই, এটা দেখি কেমন কাজে দেয় কিনা। তো এখানে ডিরেকশনস দেওয়া আছে, সো আমরা দেখি কীরকম কাজে করে। সো এই ক্যানে একটি পাইপ দেওয়া ছিল, ওটা আমি অ্যাটাচ করে নিয়েছি, অ্যাটাচমেন্টটা। সো এখন আমি বিভিন্ন জায়গায় স্প্রে করি, দেখি কী অবস্থা দাঁড়ায়। সো অলমোস্ট আধা ঘন্টার হার্ড ওয়ার্কের পরে এই হলো এখন অবস্থা। তো অনেকটাই ক্লিন হয়েছে। তো এটা বেসিক্যালি আসলে ফোম ক্লিনার হিসেবে এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। তো দেখুন, এই জেনারেটরের উপরে কিন্তু অনেক ময়লা ছিল, ওগুলো মোটামুটি ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, আর হার্ড রাস্টগুলো এখান থেকে যায়নি, এগুলো রয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি একটি ক্লিন অবস্থায় এসছে। আর নর্মালি আমি ব্লোয়ার ইউজ করি আপনার গাড়ির ইঞ্জিন বে ক্লিন করার জন্য, কিন্তু যেহেতু ঢাকায় ধুলাবালি এখন এত মানে বেশি যে ব্লোয়ার ইউজ করে কাজ হয় না তেমন একটা। তো এটা আমার মনে হয় যে মান্থলি একবার এরকম যদি আপনি ডিক্রিজার দিয়ে ক্লিন করে নেন ইঞ্জিন বেটা, তাহলে সবসময় সুন্দর থাকবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি যে ভিডিওটি ভালো লেগেছে এবং কোনো কিছু জানা থাকলে আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আপনার কোয়েশ্চেন অ্যান্সারটি দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আশা করি বিডি অটো ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ।